আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি অত্যন্ত মজাদার ও একটি ট্রেডিশনাল পিঠার রেসিপি নিয়ে। চুই পিঠা। এই পিঠা বানানোটা ট্রেডিশনালি অনেক সময় লাগে এবং অনেক ঝামেলার মনে হয়, সেজন্য এই পিঠাটা অনেকেই বানাতে চান না। যারা এই পিঠা বানানো ঝামেলার মনে করেন তাদের জন্য আমি এমন একটি সহজ পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিতে যে কেউ, এমনকি ছোট বাচ্চারাও এই পিঠা বানাতে পারবে। তো চলুন শুরু করা যাক। এই পিঠা তৈরি করার জন্য আমি 1 কাপ ভেজা চালের গুঁড়া নিয়েছি এবং এটা যেহেতু আমার ডিপ ফ্রিজে ছিল, তাই এই গুঁড়াটা আমি একটু ভেজে গরম করে নেব। তাছাড়া এভাবে ভেজে নিলে পিঠার ডোটা বানাতেও কিন্তু খুব সহজ হয় এবং ডোটা খুব মসৃণ হয়। এখন চুলার আঁচ লো ফ্লেমে রেখে 4 থেকে 5 মিনিট অনবরত নেড়ে নেড়ে গুঁড়াগুলো ভেজে নেব। এখন অন্য একটি চুলায় 1.5 কাপ পরিমাণ পানি ফুটিয়ে নিব। পানি যখন টকবক করে ফুটতে থাকবে তখন এই পানি আমি গরম চালের গুঁড়ার উপর ঢেলে দেব। তারপর চুলার আঁচ লোতে রেখে কিছুক্ষণ চালের গুঁড়াগুলো সিদ্ধ করে নেব। মাঝে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে বাটার অথবা সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। ঘি বা তেলের কারণে ডোটা অনেক মসৃণ হবে এবং পিঠা বানানোর সময় যে এক্সট্রা চালের গুঁড়া প্রয়োজন হয় তা অনেক কম লাগবে। আর এক্সট্রা চালের গুঁড়া কম লাগলে কি বেনিফিট হবে তা আমি আপনাদেরকে পরে বলছি। ডোটা রেডি হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যেখানে পিঠা তৈরি করব সেখানে সামান্য পরিমাণ চালের গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। তারপর ডো নিয়ে ভালো করে মথে স্মুথ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার হাত কিন্তু একদম ক্লিন রয়েছে। এখন ডোটা ভালোভাবে মসৃণ করে মথা হয়ে গেলে লম্বা একটি শেপ দিয়ে ছোট ছোট লেচি বানিয়ে নিচ্ছি। তারপর একটি লেচি রেখে বাকিগুলো হাঁড়িতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যেন লেচিগুলো শক্ত না হয়ে যায়। তারপর একটি লেচি হাত দিয়ে এরকম করে লম্বা দড়ির মতো অথবা অনেকটা বরবটির মতো চিকন বানিয়ে নিচ্ছি। যদি পিঠাগুলো বড় বড় করে বানাতে চান তাহলে এটা মোটা করে বানাতে পারেন, আর পিঠাগুলো যদি ছোট ছোট রাখতে চান তাহলে এটা একটু চিকন করে বানাতে পারেন। এখন আমি কয়েকটা এরকম থিকনেসে বানিয়েছি, যে বেশি মোটাও না আবার বেশি চিকনও না। এখন একটি ছুরি নিয়ে নিচ্ছি এবং ছুরিতে সামান্য পরিমাণ চালের গুঁড়া মেখে নিচ্ছি। এখন এগুলো আমি একটি নির্দিষ্ট সাইজে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেলে এখন আমি এগুলো দিয়ে দুইভাবে পিঠা বানাতে পারি। একটা হচ্ছে এরকম হাতে নিয়ে, এবং এভাবে পিঠা বানালে কিন্তু সবগুলো প্রায় একই সাইজের হবে, কোনো ছোট বড় হবে না, তাহলে দেখতেও সুন্দর লাগবে। আরেকটা বানিয়ে নিচ্ছি এভাবে করে আমরা যেখানে রুটি বানাই সেখানেও কিন্তু এভাবে হাত দিয়ে ঘষে ঘষে এরকম পিঠাটা তৈরি করা যায়। এবং দেখুন পিঠাগুলোর সাইজ কতটা সুন্দর আসছে। যারা নতুন আছেন তারা কিন্তু খুব সহজে এভাবে করে এই পিঠাটা তৈরি করতে পারেন। এখন পিঠাগুলো আমি একটি ছড়ানো পাত্রে নিয়ে নিচ্ছি। দেখুন ডোতে ঘি দেওয়ার কারণে পিঠাগুলো এতটা সুন্দর হয়েছে যে একটা আরেকটার সাথে লেগে যাচ্ছে না এবং এক্সট্রা কোনো চালের গুঁড়ারও প্রয়োজন পড়ছে না। এভাবে আমি সবগুলো পিঠা ছোট ছোট করে কেটে কেটে বানিয়ে নিব। আমরা চাইলে এই ছোট ছোট টুকরোগুলো দিয়েও কিন্তু পিঠা বানিয়ে নিতে পারি। এমন না যে চিকন চিকন করেই আমাদের সিদ্ধ করতে হবে, তবে এটা ট্রেডিশনাল যে চিকন চিকন করে বানানো। এখন এই পিঠাগুলো আমি দুধে সিদ্ধ করে নেব, আর যেহেতু খেজুরের গুড় দিয়ে বানাবো তাই খেজুরের গুড়ের একটি শিরা তৈরি করে নেব। গুড়ের শিরা তৈরি করার জন্য 1/2 কাপ পানি নিয়ে নিচ্ছি, আর এখানে 1 কাপের মতো গুড় দিয়ে দিচ্ছি। এখন এগুলো মিডিয়াম থেকে একটু কম আঁচে নেড়ে নেড়ে জাল করে নেব। বেশিক্ষণ জাল করার দরকার নাই, মোটামুটি 2 থেকে 3 মিনিট জাল করলে হয়ে যাবে। বেশি জাল করলে কিন্তু আবার গুড়টা ক্যারামেল হয়ে যাবে, তখন কিন্তু আবার পিঠার সাথে মিশতে যাবে না সহজে। শিরাটা বানানো হয়ে গেলে এগুলো আমি পাশে রেখে ঠান্ডা করে নেব। এখন একটা হাঁড়িতে 700 ml এর মতো দুধ নিয়েছি এবং 3টা এলাচ মুখটা ছিঁড়ে দিয়ে দিচ্ছি এবং 2টা তেজপাতা দিয়ে দিচ্ছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর এগুলো আমি 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে নেড়ে নেড়ে জাল করে নেব, যেন এলাচ ও তেজপাতার ফ্লেভারটা দুধে ছড়িয়ে পড়ে। 4 থেকে 5 মিনিট পর দুধের মধ্যে পিঠাগুলো দিয়ে দিব। তারপর যখন পিঠাসহ দুধ ফুটে উঠবে তখন 2 থেকে 3 মিনিট পিঠাগুলো সিদ্ধ করে নেব। চালের গুঁড়াগুলো ভালোভাবে সিদ্ধ করে যেহেতু পিঠাগুলো তৈরি করা হয়েছে তাই এগুলো বেশিক্ষণ সিদ্ধ করার দরকার নাই কিন্তু। তারপর চুলার আঁচ বন্ধ করে দিয়ে পরিমাণ মতো গুড়ের শিরা দিয়ে দেব। শিরা দেওয়ার সময় অনবরত নেড়ে নেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। গুড়ের পরিমাণটা যে যেরকম মিষ্টি পছন্দ করবেন সে সেরকম পরিমাণ দিয়ে নেবেন। তবে আমি এখানে প্রায় 1.5 কাপের মতো গুড়ের শিরা ব্যবহার করছি। এতে মিষ্টির টেস্টটা এমন হয়েছে যে খুব বেশিও না আবার খুব কমও না। গুড় মিশানো হয়ে গেলে পিঠাগুলো ঠান্ডা করে পরিবেশন করতে পারেন, কারণ এই পিঠার আসল টেস্ট কিন্তু পাওয়া যায় ঠান্ডা অবস্থায়।
এখন পিঠাগুলো ঠান্ডা হলে সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। এখানে একটা বিষয় খেয়াল করবেন যে পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু থকথকে হয়নি। এর কারণ হলো যে এখানে আমি কম পরিমাণ এক্সট্রা চালের গুঁড়া ব্যবহার করেছি, সেই জন্য। আর যদি পিঠা বানানোর সময় ঘি বা তেল ব্যবহার না করেন তাহলে দেখবেন পিঠা বানানোর সময় যে পরিমাণ চালের গুঁড়া ব্যবহার হয় তার কারণে অনেক সময় পিঠাগুলো সিদ্ধ করার পর থকথকে হয়ে যায়, ঠিক এরকম। তাই চেষ্টা করবেন ডোটা তৈরি করার সময় সামান্য পরিমাণ তেল, ঘি বা বাটার ব্যবহার করার জন্য, তাহলে পিঠাটা খুব সুন্দর হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করবেন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।